जय गुरु परम दयाल श्री श्री ठाकुर श्रीचरणे जानाई भूमिष्ठ प्रणाम आपनादेर प्रति प्रत्येके जानाई रानंदित जय गुरु परम दयाल श्री श्री ठाकुर बड्ड सौभाग्यवशत आमरा ई दीक्षा पेयेछि सत् नाम पेयेछि ए बड़ई सौभाग्य किन्तु आपनारा कि जानेन जे सबकिछुई सहजेई परिवर्तन होते पारे तरतरिये सब परिवर्तन होबे किन्तु ठाकुरेर बलार एई कथागुली आमादेर प्रत्येककेई पालन करे चलते होबे दीक्षा निलेई परिवर्तन होवा जाय दीक्षा निलेई परिवर्तन सम्भव किन्तु ता किभाबे सम्भव आर जारा आमरा मानि ना तारा दीक्षा नेवार आगे जा छिलाम दीक्षा नेवार परे ठीक एक ही थेके गेछि एखोनो पर्यन्त कोनो परिवर्तन सम्भव हयनि ताई आलोचना प्रसंगेर 20तम खण्डेर 187 पृष्ठाय श्री श्री ठाकुर जा बोललेन आजके आमि आपनादेर ताई आलोचना करे शोनाबो एखाने संहति गड़े उठबार कथा होच्छिल संगठन गड़े उठवार कथा हच्छिल मंदिर स्थापित हबार कथा हच्छिल ठीक कथा प्रसंगे परमदयाल श्री श्री ठाकुर आमादेर उद्देश्य कयेकटी कथा बोललेन श्री श्री ठाकुर अनिलदा केष्टदा प्रफुल्लदा प्रियनाथदा अजित भाई जगदीश भाई प्रमुख आलिपुर दुआरेर कर्मीदेर निये बसे प्रसंगक्रमे बोललेन प्रथम कथा इष्टार्थ परायण हवा चाय सर्वतोभावे संहति एमन शक्त प्रबल प्रभूत हवा चाय जे वज्र मारलेओ ता भांगबे ना एखन प्राय अशांति बेशी होच्छे झगड़ा झमेला होच्छे कारण आमादेर मध्ये एकता नेई सबथेके बड़ कथा इष्ट स्वार्थ प्रतिष्ठा करबार जे मनोभाव सेई मनोभावटुकुर अभावे अनेक रकम समस्या देखा दिच्छे कारो बाड़ीते आश्रम ना करे केष्टदासेर देवा जायगाय आश्रम करो सेइटाई जाकिये तोलो प्रवृत्ति मानुषेर थाकेई बैध उपाये छाड़ा भोग्यरो ना मेये छेले सम्बन्धे असमीचीन कोथाओ किछु हय भालो ना विहित बहु विवाह भालो किन्तु व्याभिचार भालो ना टाका पैसा निये धावड़ामि जोच्चुरी दन्दीवृत्ति ठीक ना तुमरा मानुष हो तुमरा एक एकटा राजपुत्र तुमरा केउ काउके नीचू करते चेओ ना हेओ प्रतिपन्न करते चेओ ना एटा ठीक जेनो मानुष के नीचू करते चाइले नीचू होतेई हबे तोमाके तार प्रतिक्रियाय केष्टदास जाई होक ओर एकटा सलिल इष्टप्राणता आछे जतदिन ओर ता थाकबे ओके ढाकाय के प्रीति प्रत्याशा सकलेरई थाके केष्टदासेरो आछे से तोमादेर फेलेनी से चाई तोमरा ताके एकटु भालोबासो आबार परमदयाल श्री श्री ठाकुर एरपर जे कथागुलो बोललेन एकटु मनोयोग सहकारे शुनुन संहति बेड़े बेड़े जाक आरो आरो पारिवारिक संहति जेनो खूब भालोभावे दाना बेंधे उठे पितृभीति मातृभीति चारानो चाय पारिवारिक जाजन करबे गृहेर पुरुषेरा तोमरा यथासम्भव मेयेदेर संगे मिशबे ना मिशलेओ सम्मानयोग्य दूरत्व बजाय थाका चाय जाते श्रद्धा बजाय थाके फलकथा आगे चरित्र कथाबार्ता चाउनी व्यवहार दाड़ानो हासि सब ठीक करा लागबे शुधु मुखेर कथाई हबे ना तार चरित्रे फुटिये ओठा चाय निजेरा मानुष होले सकलके पागल करे देवा जाय प्रत्येककेके निये आमरा प्रत्येके सकलेर तरे सकले आमरा प्रत्येके आमरा परेर तरे काउके आमरा पड़ते देव ना जदि केउ तेमन हय ताके बाड़तिर दिके तुले धरबो केउ जदि रागेर बसे गाल पाड़े तारपर जदि तार काछे गिये आपन भावे मिशते ना पारि ताहले होलो कि आपन लोक हिसेबे आपन लोकेर उपर मानुषेर एकटा दाबि थाके ना অবশ্য কাউকে গাল পাড়তে গেলেও প্রীতির সঙ্গে করবে তা তুমি যে ব্যবহার প্রত্যাশা করো না সে ব্যবহার কারো সঙ্গে করো না আমরা পরমপিতার সন্তান এ কথাটা বারংবার দীক্ষা নেওয়ার পরও ভুলে যায় আমার ঠাকুর যেমন আমি ঠাকুরের সন্তান আমি সেরকমই তো হওয়ার চেষ্টা করব রাগ তারপর বিভিন্ন রকম লোভ এইসবের বশবর্তী হয়ে জেদ করে লাভটা কী নিজের প্রত্যেকটা অন্যায়ের জন্য নিজেকে যদি কঠোরভাবে শাসন করতে না পারো তবে তুমি তীর্থ হয়ে উঠতে পারবে না তীর্থ অর্থাৎ মিলনক্ষেত্র হয়ে উঠতে পারবে না সকলের কথাই শুনবে যে কথাই শোনো না কেন মিলিয়ে দেখবে
দোষ থাকলে সংশোধন করবে, অবশ্য বাইরে ঢেকে রাখবে, অসৎ যা নিরোধ করবে, তবে যথাসম্ভব বিরোধ সৃষ্টি না করে। কোনো মানুষকে যথাসম্ভব ত্যাগ করবে না, পরমপিতারই স্ফুলিঙ্গ তুমি, তাতেই বিধৃত হয়ে আছে সব। তুমি যদি তার মহান প্রকৃতি হতে বঞ্চিত হও তাহলে তোমার জীবন ফুটবে না। তিনি প্রেমময় প্রাণময়, তুমিও তাই হও, তার সন্তান তুমি। ভগবানের জয় মানে তুমি যত লোকের হৃদয় তার জন্য জয় করতে পারবে তত তার জয় হবে, তার ঘোষণা করো। অভাব মানে ভাবের অভাব, তাকে নিয়ে কি তৃপ্তি, কি সুখ, কি আনন্দ, মিলনেও আনন্দ, বিরহেও আনন্দ, আনন্দের ফোয়ারা বয়ে যায়, এইভাবে চলো। শ্রী ঠাকুর বিকালে জ্যোতির আশ্রমে শ্রী ঠাকুর আরও বললেন আমাদের একটি কথা, একটি টিকটিকিও যেন দীক্ষিত হতে বাকি না থাকে, সংহতিও হওয়া চাই প্রবল, সহযোগিতা এমন চাই যে একজন যদি না খেয়ে থাকে, আরেকজন যদি ভিক্ষা করে পাঁচ মুঠো চাল এনে থাকে, তা থেকে এক মুঠো দিলেও দেবে। কৃষ্টির ঝান্ডা নিয়ে এগিয়ে চলো তোমরা, খুব করে কাম করো, এমন করে কাজ করবে যে এখানে বসেই যেন ঠিক পাই। প্রথম জিনিস হলো ঈশ্বরকে ভালোবাসা। আমরা বিভিন্ন সমস্যায় থাকি, তার সমাধান খুঁজি, তাই এক জনৈক দাদা শ্রী ঠাকুরকে বললেন সব সমস্যার কথা, সমস্যার শেষ নেই। প্রথম জিনিস হলো ঈশ্বরকে ভালোবাসা ইষ্টপরায়ণ হয়ে, আর তোমার এই ইষ্টপ্রাণতা যেন প্রত্যেকটি বাক্য ব্যবহার ও চালচলনের ভিতর দিয়ে এমনভাবে বিচ্ছুরিত হয়ে ওঠে যাতে মানুষ তোমাকে শ্রদ্ধা করে। এরপর দাঁড়িয়ে আর যা করার করো, আমাদের প্রাক্তন কর্মফল আছে, তাই দেরি হয় ততদিন, যতদিন পর্যন্ত যাবতীয় যা কিছু ইষ্টার্থে বিন্যস্ত না হয়ে ওঠে। দীক্ষা নিয়ে কেন পরিবর্তন হচ্ছে না, কেন ফল পাচ্ছি না, ইষ্টবৃত্তি করছি, এই কারণেই দেরি হচ্ছে। তাই সমস্ত কিছু পরিবর্তন হয়ে উঠতে পারে যদি আমরা পরমদয়াল শ্রী ঠাকুরের সত্যিকারের সেবক হতে পারি, তার চাহিদাগুলি পূরণ করতে পারি, তিনি যা চান সেইগুলো সেই কাজগুলো করতে পারি, তাকে ব্যথা দিয়ে আমরা আমাদের প্রবৃত্তিকে জয় করার চেষ্টা করি, ফলে আমরা নিজেরাই নষ্ট পাই, নষ্ট হয়ে যাই আমরা, আমাদের আশা ভরসা সব নষ্ট হয়ে যায়। তাই পরমতলে শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি আমরা যেন সকলে তার চাহিদাগুলিকে পূরণ করতে পারি। আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকুন, দীক্ষা নিলে পরিবর্তন আসবেই যদি আমরা এইরকমভাবে থাকি, কিন্তু আমরা প্রবৃত্তিকে জয় করে প্রবৃত্তিকে ভালোবেসে রাগ জেদ এবং পরস্পরের প্রতি পরস্পর যদি হিংসাপরায়ণ হয়ে উঠি ইষ্ট স্বার্থের কথা ভুলে গিয়ে, তাহলে আশা করি কোনো পরিবর্তন আসবে না। দীক্ষা নেওয়ার আগে আমাদের যে অবস্থা ছিল, দীক্ষা নেওয়ার পরেও ঠাকুরকে না মেনে আমাদের অবস্থা দিনের পর দিন আরও খারাপ হতে বাধ্য, তাই ঠাকুরের কথাগুলো মেনে অবশ্যই চলুন। আজ এই পর্যন্ত, জয়।